মোমেন্ট এন্টার হয়েছে, চল মোবাইল ভালো ভালো আছে, একটু কালেকশন গুলো দেখে নিই। যুগে ফেমাস আছে একেবারে, দেখি কি কি মোবাইল আছে। তোমার দোকানটা ফেসবুকে দেখলাম পুরো ভাইরাল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটা ফোন দেখাও। কি নিবা? OnePlus। কোন মডেল? OnePlus Nord Lite 3। হ্যাঁ 3 লাইট, নট C3 লাইট। কি কালার দেব? গ্রিন টাইপের লাইন থাকে, আর একটা ব্ল্যাক এর মধ্যে আছে গ্রে। OnePlus Nord CE3 Lite কালার স্টোর লাইন। এটা হচ্ছে স্যার, নাম কি তোমার? ইন্দ্রজিৎ শাহ। কার জন্য ফোনটা? আমার জন্য। নিজের জন্যই? কবে থেকে প্ল্যানিং ছিল তোমার? এই 1 মাস। 1 মাস ধরে ফাইনালি নিচ্ছ? কি করে জানতে পারলে স্টোরের ব্যাপারে? আমি ফেসবুকে দেখছি। ফেসবুকে দেখেছো, ঠিক আছে। তাহলে আনবক্সিং হয়ে যাক সেটটা, ঠিক আছে? পেমেন্ট তো ক্যাশেই হবে? হ্যাঁ ক্যাশে। ঠিক আছে, হলো বাস হয়ে যাবে। কেমন লাগলো? ভালো। পছন্দ হয়েছে? এই কালারটাই যাচ্ছিল। হ্যাঁ এই কালারটা। আচ্ছা, এটা অন করে দাও, অন করে দেখে নি। আর তোমার জন্য একটা আমাদের মোমেন্টের ওয়াটারপ্রুফ ম্যাজিক ব্যাগ, নাও এটা রিসিভ করো, এটা অডিয়েন্সকে দেখিয়ে দাও, ঠিক আছে? এটা তোমার জন্য গিফট ফোনের সাথে, এটা ফোনের ব্যাক সাইডটাও দেখিয়ে দাও, ঠিক আছে? কিছু বলতে চাও? কেমন লাগলো? খুব ভালো লাগলো। পছন্দ হয়েছে? ঠিক আছে, তোমার হচ্ছে পেমেন্ট হচ্ছে ক্যাশে হবে বললে, পেমেন্টটা কমপ্লিট করে দাও, বিলটাও বানিয়ে দিই তোমার। সেটটা অন হোক, সেটআপও করে দিচ্ছি। এখান থেকে অনলাইন থেকে ক্যাশ কত হবে আর গুগল পে ওগুলো হবে কিছু? আচ্ছা, ক্যাশ 10। 10 ক্যাশ হবে? এখানে 10 আছে। 11 ক্যাশ আর 11 গুগল পে, ঠিক আছে। এটাতে স্ক্যান করছো তো গুগল পেটা? ঠিক আছে, তুমি তাহলে ট্রান্সফার করছো 11। ঠিক আছে, তোমার গুগল পে 11,000 চলে আসছে, পেমেন্টও ক্লিয়ার, সেট অন হয়ে গেছে। कलर खूब हैवी, ठीक है, एक तो धरो। तो आप देख सकते हैं बहुत ही शानदार OnePlus Nord CE3 Lite सर का। अगर आपको भी लेना है तो आ सकते हैं शिव मंदिर मोमेंट एंटरप्राइज में, जो सिलीगुड़ी सिटी में है, या आप हमें कॉल भी कर सकते हैं 7719363500 पर। थैंक यू।